বেহুলা, বলো প্রভু। আজ তোমাকে এই সমস্ত জারির মায়া মমতা পরিত্যাগ করে আমার সঙ্গে তোমায় ওই চম্পকে যেতে হবে। এ কি বলছো প্রভু? তাই তো তোমায় একটি কথা বলতে চাই বেহুলা। বলো প্রভু, এমন কি কথা? চো দলে চহরিয়া আর বেহুলা রে বেলা নাই, চৌদলে চহরিয়া যায় আর বেহুলা রে বেলা নাই। কি বেহুলা রে বেলা নবীরে হইবে অন্ধকার। জানো বেহুলা, সূর্য অস্ত হয়ে গেলে চতুর্দিকে ঘোর অন্ধকারে নেমে আসবে গো। এ কি বলছো প্রভু? হ্যাঁ বেহুলা, আমি প্রভু হে শিশু নারী চোধলে টলিয়ায় পরে, আমি প্রভু হে শিশু নারী চোধলে টলিয়ায় পরে, কি প্রভু হে আর কত দূর বাড়ির মায়া। বেহুলা, প্রভু এবারে তুমি চৌধল থেকে নেমে এসো। দেখো একটু পথ এগোলেই আমরা চম্পকে পৌঁছে যাব। দেখেছো বেহুলা, ওই কলার গাছে মোর সারি সারি বাবুরা যাচ্ছে বাড়ি। প্রভু কলার গাছে মোর সারি সারি বাবুরা যাচ্ছে বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির হরিষা। তাই প্রভু দেখতে পেয়েছো বেহুলা, ওই চৌধুরী বাড়ির সানা দেখা যায় গো। প্রভু আর তুমি হাঁটতে পারছি না প্রভু। কি বলছো বেহুলা? হ্যাঁ প্রভু, আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি, আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি, কি প্রভু হে আর কত দূর বাড়ির মায়া। বেহুলা, হ্যাঁ প্রভু আমি জানি বেহুলা, পথ চলতে চলতে তুমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছো, কিন্তু তুমি চিন্তা করো না বেহুলা, আর একটু পথ এগোলেই আমরা চম্পকে পৌঁছে যাব। তাকিয়ে দেখো, ওই ডাবি সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। তাই প্রভু ডাবি সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। দেখেছো বেহুলা, তোমার সঙ্গে বাক্যলাপে করতে করতে আমরা কখনই যেন চম্পকে প্রবেশ করে ফেলেছি। সত্যি বলছো। সামনে শিব মন্দির, চলো না বেহুলা, শিব ঠাকুরকে প্রণাম করে ভোলানাথের আশীর্বাদ মস্তকে নিয়ে
আমরা শিব মন্দিরে মায়ের জন্য অপেক্ষা করে থাকবো। তাই হয় প্রভু। এসো বেহুলা, ও এসো। সোনার চাইলন চাইলন, ও সোনার চাইলন ধরিয়া সোনা যা, ওই সোনা পুত্রবধূ পরিবার যা। আরে এই বলিয়া সোনা এবারে কি কর্ম করিল হারে, দেখো সোনার চালন ধরি রে, এ সোনা বাহির হইল রে, চাইলন চাইলন। আরে প্রথমে না পুজো সোনা শিবেরই চরণ হারে, ওই কৈলাসতে শিব দরগারে এ সোনা বসিল আসন রে। এবার দেবা দেবী পুজো সোনা পুজো সারি সারি হারে, আরে একান্ত না পুজো সোনা রে, এই সোনা পদ্ম বিশ্ব হরি রে। দেখো পুত্রবধূর মস্তকেতে দিল দুপা ধান হারে, ওই কথায় ছিল পদ্মা দেবী রে, এই সোনা হইল অপমান রে। এবার পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হারে, আরে বাচ্চা বাচ্চা বলে রে, এই সোনা কি বলে বচন রে, চাইলন চাইলন। বাবা লখাই, মাগো, বলো তো বাবা, তুমি যে উজানি নগরে বিবাহ করতে গিয়েছিলে, তুমি ভালোভাবে ফিরে এসেছো তো বাবা? হ্যাঁ মা জননী, আমি তোমার আশীর্বাদে সেই উজানি থেকে এই চম্পকে সুকৌশলে ফিরে এসেছি জননী। বাহ, আচ্ছা বলো তো বাবা, তুমি যে বিবাহ করতে গিয়েছিলে, তোমার শ্বশুর পিতা তোমায় এমন কি দক্ষিণা দিয়েছে? মা, সেই উজানি নগরী আমার সরস্বতীটা আমায় কি কি যৌতুক দিয়েছে সে সমস্ত কথা তুমি শুনবে। হ্যাঁ বাবা লখাই, তুমি বেশ মা, আজ আমি এক এক করে সমস্ত দক্ষিণার কথা বলবো মা, বলো বাবা। তুমি মন দিয়ে শুনবে। বেশ। ও মা হরষি হর শিয়া, দেখো মা গলারে হার, আরে প্রথম মধ্যেই দানব পেয়েছি মাগো পঞ্চঠাহর টকি। তাই নাকি বাবা? তারপরে দানব পেয়েছি মাগো ধুতি আর পান যাবি গো। জানো ভা, আমি প্রথমত দক্ষিণা পেলাম মাগো পঞ্চটা হরতকি, তারপরে দালে পেয়েছি দেখো না এই যে কি সুন্দর ধুতি আর পাঞ্জাবি গো। বাহ, কত সুন্দর এই ধুতি পাঞ্জাবি দিয়েছে, হ্যাঁ মা। তোকে তো চেনাই যাচ্ছে না বাবা। আচ্ছা বলো তো, আর কি পেয়েছিস? আর কি পিছি জানো মা, বলো। এবার থালা বাটি দানব পেয়েছি মাগো অন্ন খাইবার হাসে। তাই নাকি বাবা? গাভী দানো পেয়েছি জননী দুধ খাইবার হাসে গো। সত্যি বলছি বাবা?
জানো মা, থালা বাটি দক্ষিণা পেয়েছি মা অন্ন খাইবার আসে, আর গাভী দক্ষিণা পেয়েছি জননী দুধ খাবার আসে। তাই বুঝি? হ্যাঁ মা। আচ্ছা বলো, আর কি কি পেয়েছো? আর কি পেয়েছি জানো মা জানো? বলো না। এবার হস্তি ঘোড়া দানব পেয়েছি মাগো চড়ি বেরোবার আসে। আরে ভূমি দানব পেয়েছি জননী লক্ষ্মী না কান তোরে গো। সত্যি? হস্তি ঘোড়া দক্ষিণে পেয়েছি মাগো চড়ি বেরোবার আসে, আর ভূমি দক্ষিণে পেয়েছি জানো মা কোথায়? সারা রাতে লেগে যাবে লক্ষাই, মা, তাই তো বলি জননী এবার অনেক কিছু দানব পেয়েছি মাগো বলি থেনা পাহাড়ি। লক্ষাই, আরে সর্বশেষে দানব পেয়েছি দেখো বেহুলা সুন্দরী গো। অনেক কিছু দক্ষিণা পেয়েছি মা বলিতে না পারি, সর্বশেষে দক্ষিণা পেয়েছি দেখো এই যে বেহুলা সুন্দরী গো। বাহ, আমার বৌমার মুখখানি কত সুন্দর দেখতে। আচ্ছা বাবা, আর তোকে কিছু বলতে হবে না। আমার বৌমার মুখ দেখে আমার অত যৌতুকের দরকার নেই। দেখো না। মা বলো। দেখো না, আমার বৌমার মুখখানি কেমন মনমরা হয়ে রয়েছে। মা, মনে হয় রাস্তা। আজ তুমি সমস্ত কথা এখানেই বলবে মা? কেন বাবা? মাগো, বহু দূর থেকে এসেছি, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি মা। তাই নাকি? আমাদের আমাদের তুমি ঘরে নিয়ে চলো জননী। বেশ, এসো, আমি তোমাদের দুজনকে নিজের হাতে চলো খেতে দেব। জননী। বাবা লক্ষাই, মা, দেখো না। মাগো, তুমি আমাদের এই কোন জায়গায় নিয়ে এলে জননী? কেন বাবা? মাগো, বাবা লক্ষাই, মা, দেখো না বাবা, আজ রাতটুকু তোমাদের যে এই সাঁওতালি পর্বতে কাটাতে হবে বাবা। কি বললে জননী? হ্যাঁ বাবা লক্ষাই। সেই আমার চম্পকবাসীদের সবাইকে ছেড়ে সকল বন্ধু বান্ধবের মায়া মমতা পরিত্যাগ করে আজকে রাত আমাকে এই লৌহ বাসর ঘরে যাপন করতে হবে জননী। হ্যাঁ বাবা। মা, বাবা তুমি বেশ লক্ষাই, বা বেশ। আমি জানি আমার পিতা সেই মনসার সঙ্গে করেছে মা দেবী সংবাদ। তাই তো আজকে রাতটুকু যাপন করতে হবে আমাদের এই সাঁওতালি পরগনাতে। তবে মাগো, আজ তুমি যত আমাদের পৌঁছতে এসেছো, হ্যাঁ বাবা। শুধু প্রাণ বলে আশীর্বাদ করো জননী। এই বেহুলাকে নিয়ে এই রাতটুকু যেন আমি ভালোভাবে যাপন করতে পারি। লক্ষাই, আশীর্বাদ করো জননী। ওঠো বৌমা। বাবা লক্ষাই, দেখো না, আমি যাওয়ার আগে তোমাদের একটি কথা স্মরণ করে দিচ্ছি। এমন কি কথা স্মরণ জানো করে বাবা, দিবে? আজ রাত যে তোমাদের কাল রাত, তাই তো তোমাদের বলছি, আজ রাতটুকু তোমরা ঘুমোবে না কেবল। বেশ জননী। বৌমা, বলো মা, তোমাকে বলে যাই, আজ আমার লখাইয়ের কাল রাত, তাই তো আজ রাতটুকু আমি আমার লখাইকে তোমার হাতে তুলে দিলাম। তাই তো তুমি আমায় কথা দাও, তুমি আজ রাতটুকু ঘুমাবে না। মাগো, আজ তোমাকে আমি কথা দিচ্ছি, আজ রাত্রে ঘুমোবো না মা।
বেশ, তবে তুমি দেখো আমার লখাইয়ের জন্য কোনো ক্ষতি না হয়। বেশ তবে আসছি বৌমা। মা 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 লখাই, মা বাবা লখাই। দেখলি বেহুলা, প্রভু এই লক্ষ্য বাসর ঘরে আমাদের মা জনের রেখে চলে গেল। যাওয়ার পূর্বে বলে গেল যে আমাদের নাকি একটিবার ওই দেবাদেবী ভোলানাথকে অনুসরণ করে নিতে হবে। চলো বেহুলা, আর বিলম্ব নয়, আমরা শীঘ্রই ওই দেবাদেবী ভোলানাথকে অনুসরণ করে তারপরে লক্ষ্য বাসর ঘরে প্রবেশ করব বেহুলা। বেশ প্রভু। দোহাই লাগে শিবি ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি অনুসরণ করে প্রভু প্রবেশ করলাম আমরা লৌহ বাসরে। বেহুলা, বলো প্রভু। আজকে রাত্রে তোমাকে আমি দুটো কথা বলতে চাই বেহুলা। বলো প্রভু। ও হ্যাঁ, বলতে- পাশা, খেলো ও রে, ইয়ে আরে পানি আরে নন্দী খেলো রে, খেলো রে পাশারে, মারু আই বসি পাশা খেলো রে। তাই প্রভু। আমি বলি আমি ওনারে কি বলিব আর হাই রে, আর তুমি আমি দুইজন মিলে খেলিব পাশা। তাই প্রভু। হে বেহুলা, আমি বলি ও বেহুলা রে কি বলিব আর, আর তুমি আমি দুইজন মিলে খেলিব পাশা। এসো না বেহুলা, আজ আমরা দুজন মিলে পাশা খেলবো। ওই আমি বলিও হে প্রভু, কি বলিব আর হাই রে। বেহুলা, স্ত্রী পুরুষে দুয় জনে কে খেলে পাশার হাই রে। বেহুলা, আমি বলিও হে প্রভু, কি বলিব স্ত্রী পুরুষে দুয় জনে কে খেলে পাশার। বেহুলা, হ্যাঁ প্রভু। এবার আমি বলি বেহুলা রে সত্য কথা বল হাই রে, সর্বলোকে খেলে পাশাই বিবাহ মারওয়ার চল। একই এই বেহুলা, আমি বলি ও বেহুলা রে সত্য কথা বল, সর্বলোকে খেলে পাশাই বিবাহ মারওয়ার চল। এই বেহুলা, বেশ প্রভু। বেহুলা, ওই খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হয় রে। সত্যি বলছো বেহুলা? খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হয় রে। বেহুলা, পা
বেহুলা। হ্যাঁ প্রভু। খেলিব খেলিব প্রভু পাসারের খেলা, পাসারের খেলা হারিয়ে গেলে কি দিবি অবলা। বেহুলা রে, আমি হারিলে তোমায় দেব বেহুলা আমি অষ্ট অলংকার। আরে তুমি যদি হেরে যাও তুমি শুধু দেবে আমায় প্রাণ ভরে তোমার ওই সুরত সিঙ্গার। আমি যদি হেরে যাই তোমায় আমি অষ্ট অলংকারে দিয়ে সাজিয়ে দেবো বেহুলা। তাই প্রভু। ওগো তবে আরে বিলম্ব নয়, এসো না, আজকে আমি তোমাকে পাশা খেলাম শিখে দেবো বেহুলা। বেশ এসো প্রভু, বেহুলা। চলো প্রভু। আরে ওই না এই কদম তলে ওরে বসলেন লখাই, এই পাশা খেলিতে বসে বিপুল হারায় আরে হায়। দেখো পাশানো খেলায়া বলা এই বেহুলা সুন্দরী, দেখো পাশানো বিছাইয়া দিলেন ওই পুয়া দশ চারি আরে ওই না। এবার কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি, দেখো পাশানে বসিয়া গেল ওই পদ্মাবী শহরে। এই পাশানো দেখিয়া পদ্মা আনন্দিত হইল, দেখো বালের হাতে করে পদ্মা গোপন ধরিল আরে ওই না। এবার পাশানো খেলিয়া পদ্মা হইল অবধান, দেখো পাশানো জিতিয়া বালার আনন্দিত মন। আরে সুন্দরী সুন্দরী বলে কি বলে বলছেন আরে ওই না। বেহুলা আজ তুমি বসার খেলা হেরে গিয়েছো, তাই তো এসো না বেহুলা, আচ্ছা তুমি হাসি মুখে একটিবার প্রেমালিঙ্গনে নিবেদন করবে বেহুলা। প্রভু তোমাকে আমি একটি কথা বলতে চাই প্রভু। এমন কি কথা বলবে? পিরি জানি না যে ঝো ওই কেন দিলে অসময়ে প্রেম করিলে হইবে জ্বালাতন, পিরি জানি না যে ঝো। বেহুলা প্রভু আমি যে তোমার এই কথার অর্থ ঠিকই বুঝলাম না বেহুলা। কি বলছো প্রভু? এই বেহুলা ওই ছোটতে রূপিলেন বৃক্ষ নিতই ছেকে জল হাইরে, অবশেষে ওহে প্রভু খাইবে ফল হাইরে। বেহুলা ছোটতে রূপিলেন বৃক্ষ নিতই ছেকে জল, অবশেষে ওহে
তুমি কি একটি কথা জানো বেহুলা? ওই নারীতে বৃক্ষতে বেহুলা প্রবত সমান হাই রে। প্রভু আরে হাসি মুখে দাও একবার সুরত সিঙ্গার। নারীতে বৃক্ষতে বেহুলা প্রবত সমান, হাসি মুখে দেহ বেহুলা সুরত সিঙ্গার। প্রভু হ্যাঁ বেহুলা, এই নারীতে বৃক্ষতে বেহুলা প্রবত সমান, হাসি মুখে একটিবারে দাও তুমি আমায় সুরত সিঙ্গার। এ কি বলছো প্রভু? ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোসা হাই রে। কি বলছো বেহুলা? কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোসা হাই রে। বেহুলা পাকায়ো না ডালিম খেলে মুখে লাগে মিঠা হাই রে। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোসা, পাকায়ো না ডালিম খেলে মুখে লাগে মিঠা। ওগো, তুমি হয়তো জানো না বেহুলা যে সব ফল সমান ভাবে খাওয়া যায় না গো। হ্যাঁ বেহুলা, যেমন কুল নারিকেল বেহুলা সুপারি আর পানে হায় রে। এ কি বলছো প্রভু? কাঁচাতে সুরত সম, পাকা না হয় ভাল। কুল নারিকেল বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত সম, পাকা না হয় ভাল। হ্যাঁ বেহুলা, যেমন কুল নারিকেল বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত সম বেহুলা, সেসব পাকা না হয় কবু ভাই। এ কি বলছো প্রভু? ওই গরম গরম দুধ খেলে জিবাই যাবে ছাল হাই রে। বেহুলা গরম গরম দুধ খেলে জিবাই যাবে ছাল হাই রে। জুড়ায়া না দুধ খেলে লোকে বলিবে ভাল হাই রে। গরম গরম দুধ খেলে জিবাই যাবে ছাল, জুড়ায়া না দুধ খেলে লোকে বলিবে ভাল। বেহুলা প্রভু বেহুলা, এমনি ভাবে তুমি যদি আমায় একের পর এক প্রশ্ন করে যাও, তাহলে যে আমাদের আজকে রাত এমনি ভাবেই কেটে যাবে বেহুলা। তোমার আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যাবে। তুমি বুঝতে চাইছো না কেন বেহুলা? কেন বুঝতে চাইছো না? প্রভু আরে কাঁচা সোনার মতো দেখি বেহুলা তোমারই মা দনে হাই রে। প্রভু হাসি মুখে দেহ বেহুলা প্রেময়ালিঙ্গন, প্রভু কাঁচা সোনার মতো বেহুলা তোমারই বদন, হাসি মুখে দেহ বেহুলা প্রেময়ালিঙ্গন। বেহুলা, কাঁচা সোনার মতো বেহুলা তোমারই বদন, হাসি মুখে একেবারে দেখো আমায় তুমি প্রেম আলিঙ্গন। আর তুমি আর আমায় কষ্ট করো না বেহুলা। এসো বেহুলা, এসো। এত
বলছি প্রভু, তুমি আমার কথা বুঝতে পারছো না? জানো প্রভু, জানো আমার বাবা যখন বিয়ে দিই কি বলেছিল? বেহুলা মা বিপুলা, যে ঘরে থেকে বিয়ে দিচ্ছি সে ঘরে পরিবার শিক্ষিত, তার ছেলে যে বড় পণ্ডিত, পণ্ডিত তো বটে। আজ আমি কি দেখছি প্রভু? কি দেখছো? ও মানুষ বেহুলা মূর্খ, বেহুলা! চাষা! না! ওই বাপ মায়ে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, হায় রে বেহুলা! বাপ মায়ে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, হায় রে না! আজ কেন দেখি প্রভু অতি বড়ই চাষা, হায় রে বেহুলা! বাপ মায়ে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ কেন দেখি প্রভু অতি বড়ই চাষা। বেহুলা! বাপ মায়ে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ কেন দেখি প্রভু অতি বড়ই চাষা, চাষা। স্তব্ধ হও বেহুলা! স্তব্ধ হও! ওরে কলঙ্কিনী কলঠা কাল সবিনী, এই বাসর রাত্রিতে একটিবার প্রেমালিঙ্গনে চেয়েছি বলে আজকে রাত্রে তুমি চাষা বলে অপমানে করলে বেহুলা। তবে বেহুলা এই অভিমানে তোমায় আমি দেব এক ভয়ঙ্কর তীব্র অভিশাপ। না প্রভু, না হে বেহুলা, হে না প্রভু। বেহুলা, আজ সামান্য নারী হয়ে পুরুষের কথা তুমি করিলে লঙ্ঘন। আজ হতে পুরুষ ছাড়া থাকতে হবে তোমায় সারাটি জীবন। কাল সাপিনী, আর বলো না প্রাণনাথ, প্রাণনাথ হস্তে ধরিত তোমার, আজি কারো রাতে প্রভু হে ক্ষমা করো আমায়, প্রাণনাথ না, না। ভেঙে যাও। আমি শিশু নারী তোমারও চরণে ভাড়া সইতে আমারে, কি? তুমি হল গজ পুরুষ, আমি শিশু নারী তোমারও চরণে ভাড়া সইতে আমি শিশু নারী, তোমার চরণে ভাড়া প্রভু সহিতে না পারি প্রভু, না! শান্ত হও বেহুলা। প্রভু বেহুলা, আজ সামান্য নারী হয়ে পুরুষের প্রাণে দিলে বড় দুঃখ। আজ হতে বেহুলা আমি তোমার ওই না হেরে ববো। প্রভু ওরে কাল সাপিনী, কাল সাপিনী, কলঙ্কিনী কলটা নারী, না। বেরিয়ে যা এই বাসর ঘর থেকে, না। বেরিয়ে যা, তোর মুখ দেখতে চাই না, বেরিয়ে যা। আজি রাত্রি প্রভু জাগনা ভালোই ভালো, কালকে রাতে দেব তোমায়
কালকে রাত্রে দেব তোমায় সুরত সিংহের প্রভু আমাকে ওগো ওগো শিব ঠাকুর, জানি না ঠাকুর জানি না আজ আমার বিধাতাই কি লিখেছে। তবে জানি ঠাকুর, কেন জানি না, থেকে থেকে আমি পাঁচর খানা কেঁপে কেঁপে উঠে। ওগো দয়াময়, তুমি দু হাত ভরে আশীর্বাদ করো, এই বেহুলাকে নিয়ে যেন এই রাতটুকু যেন ভালোভাবে যাপন করতে পারি ঠাকুর। বেহুলা, প্রভু। ওঠো বেহুলা। ওগো, এই কথা তুমি আমায় আগে কেন বলনি বেহুলা? এই কথা তুমি যদি আমায় আগে বলতে, আমি যে তোমার কমল প্রাণে আঘাত করতাম না বেহুলা। তবে পারো না, এই বাসর রাত্রিতে এই তোমার একমাত্র হতভাগা স্বামীটাকে তুমি ক্ষমা করতে পারো না বেহুলা? এ কি বলছো প্রভু? ভুল তো আমি করেছি, না জেনে না শুনে তোমাকে যে কত মন্দ কথা বলেছি প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু, আর তুমি কখনই বলবো না প্রভু। বেশ বেহুলা, আমি তোমায় পূর্বে ক্ষমা করে দিয়েছি। তবে ওঠো বেহুলা। জানো বেহুলা, তোমাকে যে আরেকটি কথা বলতে চাই। বলো প্রভু। ওগো, তোমার সঙ্গে বাক্যলাপি করতে করতে বহু রাত্রি পেরিয়ে গেছে, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি আমি, তাই তো তোমায় একটি কথা বলতে চাই। প্রভু বলো প্রভু, এমন কি কথা প্রভু? আমি বলি শোনো বেহুলা, শোনো মরি ভূষণ, অন্ধন করি আনো বেহুলা, আজ আমি করিতে চাই ভজন বেহুলা। বেশ প্রভু, তুমি কিছুক্ষণের জন্য বসো, আমি তোমার জন্য অন্ন নিয়ে আসি প্রভু। বেশ বেহুলা, আমি যাচ্ছি প্রভু, শিগগিরই ফিরে আমি এসো। যাচ্ছি। বিলম্ব করে না জানি। লক্ষিতা, লক্ষিতা, কে